তাহা ডুবিলে হইবে অন্ধকার। এসে দেখলাম চলো বেকুলাম, সূর্য ডোবার আগেই যেন আমরা চাম্পলায় যেতে পারি গো। হ্যাঁ গো হ্যাঁ, চলো বেকুলা। এ কি বলছে প্রভু? আমি প্রভু শিশু নারী, আর হাতিতে নাহি পারি। আমি প্রভু শিশু নারী, আর হাতিতে নাহি পারি। প্রভু হে আহার কত দূর বাড়ি গো। চলো বেকুলা। আমি প্রভু শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি, আর কত দূর বাড়ির ময়া গো। ওই দেখো বেকুলা, কোলার গাছে ভাই সারি সারি পাখুরা রেছে ভারী। কোলার গাছে ভাই সারি সারি পাখুরা রেছে ভারী। কি বেহুলা গো, ওই দেখা যায় শিবের মন্দির। এসো বেহুলা। কেটে দিল দুপাধান হাইরে, আরে পুত্রবধূর মস্ত কেটে দিল দুপাধান হাইরে। আরে কোথায় ছিল পদ্মাবতী রে, এসো না হইল অপমান রে। আরে পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হাইরে। আরে পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হাইরে। আরে বাচ্চা বাচ্চা বলে রে, এসো না জিজ্ঞাসা করিল রে। বাবা লখাই, মা গো, তোমায় একটি কথা বলতে চাই। কি কথা মা? জানো বাবা, আর তোমার নিয়ে কত গর্ব, কত মেয়াশা। তুমি ওজনকে বিয়ে করতে গেছিলা, বলো তো বাবা, তোমার শ্বশুর আব্বা তোমার হস্তে কি কি দান দিয়েছে? অনেক কিছু দক্ষিণা দিয়েছে মা। বলো বাবা, কি দক্ষিণা দিয়েছে বলো না। মা গো, অত দক্ষিণের কথা এখন কেমন করে বলবো মা? অত দক্ষিণের কথা এখন বলা যে অসম্ভব মা গো। কেন? কাল কি শোনো মা গো, না, তোমার দক্ষিণে দেখার জন্য দেখো চম্পলার বাসে সবাই তাকিয়ে আছে। তুমি এক এক করে দক্ষিণের কথা বলো বাবা। তাহলে সামান্য কিছু দক্ষিণের কথা বলছি আমি। বলো। মা গো ভরসি ভরসিয়া, এ দেখো মা সোনার হার। দাও মা দাও। প্রথম মধ্যে দান পেয়েছি ভালো, ধুতি পঞ্চমে জোড়া। প্রথম মধ্যে দান পেয়েছি ভালো, ধুতি পঞ্চমে জোড়া। তারও পরে দান পেয়েছি ভালো, থালায় আর নহটা গো। প্রথমতে দক্ষিণা পেয়েছি মা। হে বাবা, আমি ধুতি পঞ্চমে জোড়া। তারপর দক্ষিণা দিয়েছি আমায় অনেকগুলো থালার নটা। আর কি দান পেয়েছো বলো তো? আরো জমি হিদান দিয়ে
দিয়েছে আমায় লক্ষ্মীলা কান্দরে জমি দান দিয়েছে মাগো লক্ষ্মীলা কান্দরে পাছি দান দিয়েছে মাগো দুধ খাইবার আসে গো জমিদান দিয়েছে আমায় হে বাবা ওই লক্ষ্মীরা কান্দরে তারপর বাছিদান দিয়েছে আমায় দুধ খাইবার আসে আমি জানি বাবা হ্যাঁ? তোমার শ্বশুর কেন গাবি দেন জানো কেন মা তোমার ছোটবেলায় মানুষ করছে গাবি দুধ দিয়ে হ্যাঁ? তাই তো তোমার শ্বশুর বাবা এতগুলো গাবি দান দিয়েছি কিন্তু বলো তো বাবা তুমি আর কি দক্ষিণা পেয়েছো আর ওই অনেক কিছু দান পেয়েছে মাগো বলিতে না পারি বাবা হ্যাঁ মা, এই কি বলছো আর ওই অনেক কিছু দান পেয়েছি মাগো বলিতে বাবা না পারি বলো না মা, তারও পরে দান পেয়েছি মাগো বেহুলা সুন্দরী গো মা, বলো বাবা আরো অনেক কিছু আমি দক্ষিণা পেয়েছি মা বলিতে না পারি শেষে দক্ষিণা পেয়েছি আমি বেহুলা সুন্দর সত্যি বাবা চিরে শিখো মা বাহ তোমার দক্ষিণ দেখে আজ আমার বেলার মুখখানে দেখে আমায় কত খুশি লাগছে মা। ওরে ওরে তোরা দগরি লোক দেখো আমার পুত্রবধূ কত সুন্দর সাজানো করে এসেছে তা দেখে আমার কত ধন্য হয়েছি বাবা মা, তোমায় বড্ড খিদে লেগেছে আমরা যে বড় ক্লান্ত মাগো চলো বাবা তুমি কিছু ভজন করে তোমার বাবার কাছে পৌঁছে দিয়ে আসি মা চলো মা চলো চলো বাবা মাগো এসো আমার বাবাকে ঠান্ডা লেগে গেছে রে ও মা আমি এক সপরিয় আমি যে অনেক দূর থেকে এসেছি জানলাম নাকি ওই গ্রাম নাম চম্পকনগর চাঁদ সদাগর আমায় আদেশ করেছে তাই চাঁদ সদাগরের বাড়ি যাব আর আদেশ পালন করে এসে মনের আনন্দের বাচ্চাদেরকে সব খেলা দেব অরে নামটি আমার ধনন্তহারি অরে সব খেলা দেখায় হরে দিবে দেশে করি আমি সব খেলা দেখায় নামটি হিয়া আমার ধনন করি সব খেলা দেখা হরে দেবে দেশে ঘরি আমি সব খেলা দেখা ও বাচ্চারা আমি চম্পকনগরে যাব আর সদাগরের আদেশ পালন করিয়েছি তাদেরকে বনের আনন্দে সব খেলে দেখা হরে লক্ষ্মীন্দর বলো দেখতে পাচ্ছি এই সাহকালী পর্বতে তোমার জন্য সুন্দর করে লোহা দিয়ে তৈরি করেছে আজ তোমার এখানে সারা রাত ধরে ফুলসজ্জা রাত করতে হবে আর আমি তো আছি এই শিরে ধরে যাই সারা রাত ধরে জেগে থাকবো
আমরা যখন আজকে সাঁওতালি পরবর্তী আমরা দুটি জীবন থাকবো, তাহলে তুমি তুমি কোথায় থাকবি বলো তো? আমি তো শিবে দরজায় থাকবো, সারা রাত ধরে জেগে চতুর্দিকে ওষুধ প্রতাপ রাখিয়া যদি মনুষ্যর দেখাসি যাবে মারিয়া। আমি থাকতে তোমার কোনো ভয় নেই লক্ষেন্দ্র, শঙ্কর আমি আছি। আমি সারা রাত ধরে এই শিবে দরজায় জেগে থাকবো লক্ষেন্দ্র। তাই যেন হয় কাকুমণি। বেশ লক্ষেন্দ্র, আজকে আজকে দেখো লক্ষ্মী, আমি বাসনের ভিতরে থাকবো, তুমি সারা রাত ধরে আমার শির দরজা পাড়া করবে, তাই হবে। যেন কোনো আমার বিপদ না আসে। না লক্ষেন্দ্র, আমি তো আছি। এসে দেখলাম একবার চোখের পাশে তাকিয়ে দেখাতে পারতো এই বাসরঘর কেমন সাজানো হয়েছে। বাপরে, এই বাসরঘর দেখে আমার প্রান্তে জড়িয়ে গেল। কি সুন্দর বাসরঘর সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। ঠিক বলেছি দেখলাম, এই বাসরঘর আমার ছায়া বউদের এসে কত সুন্দর ভাবে সাজিয়েছে দেখো তো। তোমার ছয় বন্ধুরা তোমায় খুব ভালোবাসে বুঝি। হ্যাঁ গো হ্যাঁ, বড্ড ভালোবাসে আমার। আজকে ভালোবাসা দিয়ে আমার ছায়া বউদের এই বাসরঘর সাজিয়ে দিয়েছে। তোমার আমার আজকে এই শুভ বাসনা, তাই চলো দেখলাম এই শুভ বাসরাতেই বাবা মা বলেছে জেগে থাকবে। তাই বলো তো আমরা কেমন করে জেগে থাকবো? তুমি বলো। বেহুলা, হ্যাঁ গো, আজকে আমি তোমাকে নিয়ে একটা খেলা খেলতে চাই বেহুলা। এমন কি খেলা প্রভু? পাশা খেলো রে, রছা দাদা হে তো লক্ষেন্দ্র বয়স হতে, তাই প্রেমের গল্প হচ্ছে। ততক্ষণ আমি একটু বিশ্রাম করতে যাবো। ওরে পানিয়ার ঝিয়া আহারি, আজি খেলো রেখে লোরে পাশা মারুয়ায় বসি, পাশা খেলো রে। এসে দেখলাম, এসে আমি বলি ও বেহুলা, কি বলিব আর হারে। আমি বলি ও বেহুলা, কি বলিব আর হারে। তুমি আমি দুই সবে খেলিব পাশা, আমি বলি ও বেহুলা, কি বলি তুমি আমি দুজনে খেলিব পাশা। এসে দেখলাম আজকে শুভ রাতে আমরা দুজনে মিলে পাশা খেলা খেলবো। এ কি বলছি প্রভু? এসো গো। এবার আমি বলি ও হে প্রভু, কি বলিব আর? বেহুলা, আরে আমি বলি ও হে প্রভু, কি বলিব আর? বলো গো বলো, কি বলতে চাইছো? আর বিভার হবে স্ত্রী পুরুষের দেখলে ভাষা। আরে আমি বলি ও হে প্রভু, কি বলিব আর? বলো আর বিভার হবে স্ত্রী পুরুষের দেখলে ভাষা। আচ্ছা,
বলছি বেহুলা, সর্বজনিত বিবার বাসর করে পাশা খেলা খেলে আজকে এসো আমরাও দুজন মিলে খেলবো। শোনো, আমায় যদি পাশে খেলে খেলতে হয় তাহলে কি শর্ত? কি শর্ত? এবার না খেলিব না খেলিব হয় পাশারে খেলা। বেহুলা, আরে না খেলিব না খেলিব হয় পাশারে খেলা। বেহুলা, আর পাশারে হেরে গেলে কি দিবে ইয়া বলো? আরে না খেলিব না খেলিব হয় পাশা হেরে খেলা। আর পাশারে হেরে গেলে কি দিবে বলো? না খেলিব না খেলিব পাশারে খেলা। এবারে পাশারে হেরে গেলে কি দিবে অবলা গো? হারিলে তোমায় দিব অষ্টয় অলঙ্কার। সত্যি? দেখো, হ্যাঁ, আমি হারিলে তোমায় দিব অষ্টয় অলঙ্কার। তুমি হারিলে আমায় দিবে সুরত শিলা। আমি হারিলে তোমায় দিব অষ্টয় অলঙ্কার। তুমি হারিলে আমায় দিবে সুরত শিলা। ওগো, আমি যদি পাশা খেলে খেলে যাই তোমাকে আমি অষ্টলঙ্কার দেব। সত্যি আমি অষ্টলঙ্কার দেবে তো? তাহলে দেরি নয়, চলো মনের আনন্দে দুজন মিলে পাশা খেলা খেলবো। এসো বেহুলা, চলো। এসো। মহানন্দিত আজকে দুজন মিলে পাশা খেলতে আমরা বসি। এসো বেহুলা। আরে না মারুয়ায় তলে বসিলেন লোকাই, পাশার খেলিতে বসে বিপুলা লোকাই। আরে হায় এইবার পাশারে বুঝাইয়া দিল সচরি। আরে কেউ না হারে কেউ না গীত সরাসরি। আরে এইবার পাশার চলিতে এলো পঞ্চমী শহরী। আরে আরে পাশারে বসিয়া গেল পঞ্চমী শহরী। আরে ওই না আরে বেহুলার হস্তে পড়ি পয়দা কপনে ধরিল। আরে ওই না আরে পাশারে জিতিয়া লোকাই আনন্দিত মন। আরে ওই না আরে পাশার খেলিয়া পয়দা হইল অবধান। আরে ওই না আরে সুন্দরী সুন্দরী বলে চায় আলিঙ্গন। আরে ওই না বেহুলা, ওগো পাশা খেলা হয়ে গেছে গো। দেখো বেহুলা, পাশা খেলা তুমি হেরে গেছো। এসো বেহুলা, তুমি তাহলে আমাকে একবার প্রেম
জানি না যে হো বেহুলা প্রভু কেন দিলে মহ সময় পিরিত করিলে গো হবি জ্বালা তোর দেহ জানে না শত ভ্রমণ ঘুরে হয় মধু খাইবার লবে হাই রে আর হিয়া নাহাবাদিয়া রেখেছি তোমারও লাগিয়ে হাই রে আর যত সহত ভ্রমণ ঘুরে হয় মধু খাইবার লবে আচ্ছা আর হিয়া নাহাবাদিয়া রেখেছি তোমারও লাগিয়ে প্রভু জাতি সে তো ভবর ঘুরে মধু খাইবার লোভে হিয়া না বাদিয়া রেখেছি তোমারে তো লাগিয়ে গো বাহ, তোমার কথা শুনে আমি বড় ভালো লাগছে বেহুলা। এসো, তুমি তুমি শুধু আমাকে একবার এবার ছোট হতে রপিলে বিহির করে যত্ন করে হ্যাঁ? আর যত্ন দেহেবে যত্ন হলে তালে ফুলি মারে আচ্ছা আর ছোট দেহের পিলে বীর করে যত্ন করে হ্যাঁ? আর যত্ন দেহেবে যত্ন হলে তালে ফুলি মারে প্রভু বলো। ছোটটি রপিলে বীর বড় যত্ন করে আর যত্নতে বেযত্ন হলে সে তো জালি ফুলে মারি গো এটা তুমি ভুল প্রশ্ন করলে বেহুলা। যেমন নারী দেবী ক্ষতে বেহুলা প্রবত সমান। আচ্ছা বেহুলা, নারী দেবী ক্ষতে বেহুলা প্রবত সমান। তাই এবার হাসি মুখে দেহ একবার প্রেম আলিঙ্গন। নারী দেবীর ক্ষত বেহুলা প্রবত সমান। তাই বুঝি এবার হাসি মুখে দেহ একবার প্রেম বুঝি তুমি এসে জানো না, বেহুলা এবার কাঁচা কাঁচা ডালি খেলে জিভাই লাগে কোষা আরে পাহাকাইয়া ডালি খেলে মুখি লাগিবি মিঠা আর কাঁচা কাঁচা ডালি খেলে জিভাই লাগি কোষা আর পাহাকাইয়া হানা ডালিম খেলে মুখি লাগিবি মিঠা কাছে কাছে ডালিম খেলে জিভাই লাগে কোষা আরে পাকানা ডালিম খেলে সে তো মুখে লাগে মিঠা গো এটা তুমি ভুল প্রশ্ন করলে। কেন? যেমন কুল নারিকেল বেহুলা সুপারি আর তাল। আচ্ছা বেহুলা কাঁচা হয় মৃত সমান পাকা না হয় ভাই। তাই কুল নারিকেল বেহুলা সুপারি আর তাল। তাই বুঝি কাঁচা হয় মৃত সমান পাকা না হয় ভাই। এসো বেহুলা, তুমি শুধু আমাকে আজকে এবার গরম গরম দুধ খেলে জিভার যাবি ছাই
হলো চাল আর ঘরে না দুধ খেলে সব লোকই বলবে ভাই। আমি তোমার এসব কথা শুনবো না দেখলাম, সময় চলে যাচ্ছে। তুমি এসে তুমি ঠিক আছে, তুমি ছাড়ো। না, ছাড়ো প্রভু। কেন তুমি বুঝতে চাইছো না? বারবার এই সমস্ত নোংরা কথা বললে ভালো লাগছে না। তুমি কেন বুঝতে চাইছো না দেখলাম? এভাবে প্রশ্ন করতে করতে সারা রাত যদি চলে যায় তাহলে তোমার আমার সব আশা ব্যর্থ হয়ে যাবে। এসো গো এসো, তুমি থাক, আর বলতে হবে না। তুমি না শিক্ষিত। হ্যাঁ। বাবা বলেছিল তুমি শিক্ষিত। আজ আমি শিক্ষিত না দেখে তোমায় কি দেখছি? আমাকে কি দেখতে পাচ্ছ তুমি? তোমায় দেখছি তুমি একটা চাষা। তুমি তুমি আমাকে চাষা বলতে পারলে? বলতে পারে তো আমি বাপ রে বিবাহ দেখিল পণ্ডিত দেখিলা। আর তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা। আর বাপ মায়ে বিবাহ দিল পণ্ডিত দেখিয়া। তোমাকে না দেখি প্রভু অতি বড় চাষা। বাপমাই বিবাহ দিল পণ্ডিত দেখিয়া। আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা। তুমি শুভ বাসর ঘরে তুমি আমাকে এইভাবে অপমান করতে পারলে? বাহ, শুনে বড় ভালো লাগছে বেহুলা। আজকে আজকে শুধু বাবা মার কথা সবকিছু মিথ্যে হয়ে যাচ্ছে। তুমি না সতী নারী, কিন্তু সতী নারীর মুখে এইসব কথা। ওগো, আমিও ভেবেছিলাম তুমি সতী নারী, কিন্তু এবার তোমার চরিত্র দেখে তোমার কথা শুনে আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। তুমি তুমি শুধু এই চাম্পানগরে এসেছো একটা কাল সাপে। তাই তো আমি তোমাকে আর বিশ্বাস করতে পারছি না। তুমি এই মুহূর্তে আমার বাসর ঘর থেকে বের হয়ে চলে যাও। এই না গো, না। তুমি আমায় বের করে দিও না। জানি না কেন যে আমার মুখ থেকে আমার কথা বের হয়ে গেল। আমি কোনো কথা শুনতে চাই না। তুমি যদি স্বেচ্ছায় আমার এই বাসর ঘর ছেড়ে বের হয়ে না যাও, আমি তোমার সেই সঙ্গে অভিশাপ করছি। নারী হয়ে পুরুষের বাক্য তুমি যখন করিলে লঙ্ঘন, এই স্বামী ছাড়া থাকতে হবে তোমার সারাটি জীবন। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমায় বের করে দিও না। বেরিয়ে যাও। আর বলো না প্রাণে রাত কালী প্রভাতে দিবস হিঙ্গার 21 আরে আজি কাহার রাতে প্রভু যাহো আলু আর কাল প্রভাতে দিবস অবশ্যই ঠাকুর, জানি না অদৃষ্ট আমার কে লেখা আছে। একদিকে জীবনে আমার শুভ রাত, অপরদিকে শুধু আমার কালো রাত। কিন্তু আজকে এইভাবেই না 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 না, বেহুলাকে ক্ষমা করে দিতেই হবে। ওগো প্রিয়তম আমার, তুমি আর দুঃখ করো না বেহুলা। আমিও না বুঝি তোমাকে
অনেকে মন্দ কিছু বললাম, তাই তুমি আর রাগ করো না, তুমি আর কেঁদো না। তোমার সব অপরাধ আমি তোমার ক্ষমা করে দিলাম বেহুলা। তুমি আমায় কোনোদিন ভুলে পাবে না তো? না গো, আমি কোনোদিন তোমাকে ভুলে যাবো না। তোমাকে হারাতে চাই না, না না গো বেহুলা, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণের কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই। এ মন মানুষ পেয়েছি আমি, হৃদয় মাঝে বেঁধে রেখেছি আমি। বেহুলা, এ মন মানুষ পেয়েছি আমি, হৃদয় মাঝে বেঁধে রেখেছি আমি, তাই তো তোমায় বাসনা। আমি মরণের কোনো ভয় করি না, প্রভু শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণের কোনো ভয় করি না, শুধু তোমাকে হারাতে চাই না। শুধু প্রিয়তম আমার, যতদিন পৃথিবীতে বেঁচে রব, হৃদয় মাঝে তোমায় বেঁধে রাখবো। ওগো, যতদিন পৃথিবীতে বেঁচে রব, হৃদয় মাঝে তোমায় বেঁধে রাখবো, তাই তো তোমায় বাসনা। আমি মরণের কোনো ভয় করি না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণের কোনো ভয় করি না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি এমন কোনো ব্যথা দিও না, তোমাকে হারাতে চাই না, না গো, কোনো ভয় পাই না, বেহুলা, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণের কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। ওগো প্রভু, আমায় ক্ষমা করে দাও, আর ওগো কোনোদিন প্রিয়তমা এভাবে আমার। তোমায় বলবো না। আমি সব কিছু তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি যাও গো যাও, বড় ক্লান্ত আমি। তুমি আমার জন্য খাওয়া আনতে যাও। ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসবো। এসো বেহুলা। জানি না বেহুলার মনকে আমি কত দুঃখ দিলাম। না না না, আগে খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসলেই তাকে আমি আবার সেই শান্ত করে দেব।